হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল কিছু খাবো থেকে এবং ফেসবুক পেজ সাবিনা বার্লিন থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিকভাবে স্বাগতম জানাচ্ছি। তো আমি এখানে পরিমাণ মতো পানি নিয়ে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন পানিটা গরম হয়ে আসছে। তো এখন আমি হাফ টি স্পুনের মতো সল্ট দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা খামির তৈরি করব পিঠা তৈরি করার জন্য বা রুটি তৈরি করার জন্য। তো এই পর্যায়ে আমি 2 টেবিল স্পুনের মতো ময়দা দিয়ে দিলাম। সেই সাথে আমি এখানে চালের গুঁড়া, যেহেতু জিনিসটা আমি চালের গুঁড়া দিয়ে তৈরি করব, তো এখানে আমি পরিমাণ মতো চালের গুঁড়া দিয়ে একটা ডো তৈরি করে নিব। এখন আমি এটা চুলা থাকা অবস্থাতেই এটাকে আমি আস্তে আস্তে করে মিশিয়ে নিব এই পানির সাথে। তো আমি এটা গরম অবস্থায় ভালো করে চালের গুঁড়ার সাহায্যে এটাকে সুন্দর করে মথে নিব। তো এটা একটু ধৈর্য সহকারে অল্প অল্প করে ভালো করে একটা সুন্দর করে ডো তৈরি করে নিব। আমরা যেমন চালের রুটি বানানোর সময় যে ডোটা তৈরি করি বা পুলি পিঠার জন্য যেটা তৈরি করি যে ডো, ঠিক সেই রকম তৈরি করতে হবে। তো দেখেন এটা আমি ভালো করে কাই করে সুন্দর করে মথে নিয়ে একটা সুন্দর ছোট ছোট লিচি কেটে নিয়েছি। তো এটা একপাশে রেখে দিয়েছি। এখন এই ব্যাপারে বলি, এটার ভিতরে পুর দিতে হবে। তো এটা মসুরের ডাল নিয়ে নিয়েছি, আমি ডালটা সিদ্ধ করে নিয়েছি। আমরা যে রকম মসুরের ডালের ভর্তা তৈরি করি ঠিক সেই প্রসেসিংয়েই ডালটাকে ভালো করে ধুয়ে অল্প সামান্য পানি দিয়ে এখানে লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে সিদ্ধ করেছি। যখন এটা হাফ সিদ্ধ হয়ে আসছে তখন আমি কাঁচামরিচ, ধনেপাতা আর পেঁয়াজ দিয়ে এটাকে আরেকটু কুক করেছি এবং পানিটা শুকিয়ে নিয়েছি। তো এটাকে সুন্দর করে এরকম পুর বানিয়ে নিয়েছি এবং সেই সাথে আমি লবণও দিয়েছি। তো এটা পুরো পারফেক্ট আছে। এটা আমাদের পুরান ঢাকার একটা ঐতিহ্যবাহী একটা ওয়ান্টেড রেসিপি বলতে পারেন। এটা আমরা কখনো বাসায় বানিয়ে খাই না, সবসময় কিনেই পাওয়া যায় ওখানে পুরান ঢাকায়, তো কিনেই খেতাম। তো দেশে বাইরে থাকার কারণে আজকে অনেক দিন যাবত এইটা খাওয়ার ইচ্ছা জাগছে। তো যার কারণে আমি এখন এটা বাসায় তৈরি করে নিচ্ছি। তো এটা এইভাবে নিয়ে ছোট একটা বাটির মতো করে ফেলতে হবে। সেই বাটিতে আপনি পরিমাণ মতো পুর দিয়ে দিবেন ডালের। তো পুরটা দিয়ে তারপর মুখটা সিল করে দিতে হবে। যত বেশি পুর দিবেন তত মজা। তো এটাকে আপনি আস্তে আস্তে করে মুখটা বন্ধ করে দিতে হবে। পুরো বেশি হয়ে গেলে আবার এটাকে সিল করাও যাবে না। তো যাই হোক, তো এই খাবারটা খেতে হয় কিভাবে, এটা আপনারা, আমরা যখন কিনতে যেতাম এটার সাথে লোকেরা আমাদেরকে ধনিয়া পাতার চাটনি এবং সরিষার ভর্তা দিত। আর আমরা পুরান ঢাকায় যারা আছি ওরা আবার অনেকে আছে এটার উপরে সরিষার তেল হালকা একটু আঙুল দিয়ে ফিঙ্গার দিয়ে দিয়ে দেয়। তো এটাকে আমি এখন, আপনারা চাইলে এটা হাতের সাহায্যে, এটা বেশি বড় হবে না, রুটির মতো হবে না, আমরা যে পুরি খাই ঠিক পুরির মতো বড় হবে। তো এই তো এখন আমি এক এক করে সবগুলো তৈরি করে নিব। তো আমি এখানে একটা তাওয়া নিয়ে নিয়েছি, তাওয়াটা হালকা গরম হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু চুলা বেশি হাই ফ্লেম দেওয়া যাবে না। তো তাওয়াতে এই যে দেখেন ছোট ছোট এটা এভাবে একটা করে দিয়ে দিচ্ছি। তো সাথে আরেকটা দিয়ে দিচ্ছি। ফ্লেমটা বেশি বাড়ানো যাবে না, হালকার উপর এটাকে আমার ভেজে নিতে হবে। তো এটাকে আমি আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি, চারটা চারটা করে দিলে ভালো হয়। তো এভাবে দিয়ে দিব, চুলাটা একেবারে লো ফ্লেমে হবে। আর এটা আমরা যেমন আটার রুটি যেভাবে তৈরি করে ঠিক সেভাবে তৈরি করব। ভিতরে পুরটা দিয়ে দিয়েছি, এখন এটা আস্তে আস্তে হবে। আর এটা সামনে দাঁড়িয়ে সুন্দর করে এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপর আমি এটাকে উল্টিয়ে দিব। এখন আমি আপনাদেরকে এক এক করে উল্টিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি একটা উল্টিয়েছি অলরেডি। তো যখন দেখবেন এক পাশ হয়ে গেছে তখন আরেক পাশ উল্টিয়ে দিতে হবে, ঠিক এইভাবে। দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে, কতটা সুন্দর হয়েছে। এখন এগুলোকে আপনি ডাল রুটি বলতে পারেন, কিন্তু আমরা পুরান ঢাকার লোকেরা এটাকে ডাল রুটি বলি না, এটাকে আমরা বলি ডাইল রুটি। তো এই ডাইল রুটিগুলাকে যখন আমরা কিনতে যেতাম তখন মামারাই এইভাবে করে এক পাশে যেগুলো হালকা হয়ে গিয়েছে
সেগুলো এভাবে এক পাশে দাঁড় করিয়ে রাখতো যেন খাবারগুলা গরম থাকে, আর যখন কেউ আসতো তখন তাদের কাছে এখান থেকে আবার নামিয়ে হালকা পাতলা আবার গরম করে তাদেরকে আবার দিয়ে দিত। তো এটা দেখেন, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, এটা অনেক মজার। আর আপনারা চাইলে এটার মধ্যে পুদিনা পাতাও দিয়ে দিতে পারেন, এটা খেতে অনেক মজা হয়, অনেক মজা লাগে, আপনারা এটা বাসায় ট্রাই করবেন। আমি আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা সুন্দর এবং কতটা পারফেক্ট হয়েছে আমার হাতের ডাল রুটিটা। তো এটা খেতে অনেক মজা হয় আর এটা অনেক স্পাইসি হয়। তো আপনারা একটু ঝালের পরিমাণটা একটু বেশি দিয়ে খাবেন, তাহলে খেতে আরও মজা হয়। সেই সাথে আপনারা সরিষার ভর্তা, শুটকির ভর্তা, ধনেপাতার ভর্তা দিয়েও খেতে পারবেন। তো এই ছিল আমার আজকের ভিডিওটা, কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। নেক্সট নতুন ভিডিও নিয়ে আবার হাজির হব। আল্লাহ হাফেজ।